বুকের ভিতরটা না ওই কলজিটা না একদম সে চিরফাট হয়ে যায়। সে ফাটে যতই মলম লাগাই না সে কোনোদিনই সে ব্যথা সারবে না রে বউ। তোরা কি ভাবিস জানি না, তোরা হয়তো ভাবিস যে পরপুরুষের কাছে শুয়ে এলে স্বামী জানতে পারবে না, কিন্তু এটা একবার ভেবে দেখি না যে স্বামী যদি কখনো জানতে পারে তার বুকের ভিতরের যে কলজি আছে সেটা ফেটে যাবে। তোরা সেইটা একবার ভাবিস না রে বউ। তোরা শুধু ভাবিস যে পরপুরুষের কাছে শুচি, নতুন শাটার পেয়েছি, আরাম হয়েছে, ভালোই হয়েছে আমার, কিন্তু এটা একবার ভেবে দেখিস না যে আমার এই নতুন শাটার আমার এই খালে প্রবেশ করলে আমার স্বামীর অন্তরটা ফেটে চৌচির হয়ে যাবে। সে খবরও একবারও রাখিস না রে বউ, সে খবর রাখিস না। ভালো করেছিস রাখিসনি, মরবি একদিন না তো একদিন মরবি। মরার পরে ভগবানকে গিয়ে বলবি আমার ঘরে স্বামী থাকতেও আমি পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করে এসেছিলাম। তখন বুঝতে পারবি কত ধানে কত চাল হয়। তোমার ওই সৌন্দর্য রূপের আড়ালে একটা কালো কয়লার মতো কুৎসিত মন লুকিয়েছিল, তা আমার জানা ছিল না বউ। জানলে আমি এই পাপের সাগরে কোনোদিনও ডুব দিতাম না, কোনোদিনও ডুব দিতাম না। ভেবেছিলাম তোমার একবার বিয়ে হয়েছে, দুবার বিয়ে হয়েছে, তোমার ভাগ্য খারাপ বলে ওই পুরুষগুলো তোমাকে নিয়ে খেলা করছে। আমি তো আর খারাপ করবো না তোমার সাথে, তাই আমি তোমাকে বিয়ে করলাম। কিন্তু আমি তো কোনো তোমার সাথে অন্যায় করিনি, কেন তুমি আমাকে ফাঁকি দিয়ে আজ পর পুরুষের সাথে গিয়ে মারিয়ে এলে? তুমি কেন মারিয়ে এলে বউ? ফটকে, ও ফটকে, ফটকে তাকাও আমার দিকে, ফটকে একবার। না, আমি তাকাতে পারবো না। তাকাও ফটকে, তাকাও, দুহাই আমার কসম লাগে, আমার ভালোবাসার কসম, তুমি আমার দিকে একবার তাকাও ফটকে, তাকাও। ফটকে এখন বুঝতে পারলাম ভালোবাসা কি, ভালোবাসা কাকে বলে। তোমার অন্তরের ভিতরে আমার জন্য সত্যিকারের ভালোবাসা রয়েছে, যার জন্য তোমার বুকের ভিতরটা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আমার জন্য তুমি এত দুঃখ কষ্ট পাচ্ছ যে নিজেকে ধরে রাখতে না পেরে সমস্ত তোমার মনের কথা মুখে ভেসে আসছে। ভালো তো বাসি জান, তোমাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, যার জন্য তুমি যত অন্যায় করো না কেন সমস্ত অন্যায় মেনে নিয়েও তবুও তোমাকে আমার ভালোবাসতে ইচ্ছা হয় না। ভালোবাসা বলে কিছু না তো কিছু একটা জিনিস আছে মানুষের মনের মধ্যে থাকে। কেঁদো না ফটকে, কেঁদো না, আমি সারাটা জন্ম তোমাকে মনে প্রাণে ভালোবেসে যাবো। আমি কখনো কোনো পর পুরুষকে আর কখনো কোনো জিনিস দেখাবো না ফটকে, কোনোদিনও না, কোনোদিনও না। ফটকে যত কাঁদবে তুমি ততই তোমার কষ্ট বাড়বে। আমি তোমাকে বারণ করছি না, তুমি আর কেঁদো না, আর কখনো কাঁদবে না তুমি। আমি আর কখনো কারো হবো না, আমি শুধু তোমার হয়েই থাকবো ফটকে, শুধু তোমার হয়েই থাকবো। ঝুমা, ঝুমা, চুপ করো তুমি, চুপ করো, দোহাই লাগে, আমার কসম লাগে, তুমি আর কান্না করো না, তোমার কান্নাতে আমার অন্তর ফেটে যাচ্ছে। ঝুমা, ঝুমা, নিজের স্বামীকে যে মেয়েরা ফাঁকি দিয়ে পর পুরুষের সাথে থেকে আসে তার জন্য ভগবানের আসন শুদ্ধ কেঁপে ওঠে ঝুমা, আসন শুদ্ধ কেঁপে ওঠে। তাই বলছি ঝুমা, আর কখনো কোনোদিন এই পাপের সাগরে ডুব দেওয়ার চেষ্টা করো না ঝুমা, কখনো করো না তুমি। কান্না করো না তুমি, কান্না করো না, আর কখনো কোনোদিনও ভুলেও আমি ভুল করে এই কাজ করবো না তোমাকে, আর কখনো কোনোদিনও ফাঁকি দেবো না গো, কখনো ফাঁকি দেবো না, আর কান্না করো না তুমি। ঝুমা, স্বামীর অন্তরে থাকে গোপন ভালোবাসা, আর সেই ভালোবাসা ভগবান সৃষ্টি করে স্বামীর বুকের ভিতরে এই জন্য রাখে তার স্ত্রী সন্তানকে ভালোবাসা দিয়ে সারাটা জীবন বুকের ভিতরে আগলে ধরে রাখবে ঝুমা, আগলে ধরে রাখবে। আর সেই ভালোবাসায় যদি তুমি বিষ ঢেলে দাও ঝুমা, ভগবান কোনোদিনও তোমাকে ক্ষমা করবে না ঝুমা, কোনোদিনও ক্ষমা করবে না। ঝুমা, সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করার আগে ভালোবাসার সৃষ্টি করেছিল, এই জন্য ভালোবাসার সৃষ্টি করেছিল যাতে একটা মানুষ আরেকটা মানুষকে ভালোবাসার নজরে দেখে, তাদের ভালোবাসার সম্পর্ক কখনো যাতে বিচ্ছিন্ন না হয় ঝুমা, বিচ্ছিন্ন না হয়। কিন্তু ঝুমা, ভগবানকে ফাঁকি দিয়ে এই নোংরা সমাজের কিছু নিষ্ঠুর পাপী লোক তাদের কুমতলবের ফাঁসে ফেলে মেয়েদেরকে আকৃষ্ট করে যৌবন লুটে নেয় ঝুমা, লুটে নেয়। সেই ফাঁসে কখনো পা দিও না ঝুমা, কখনো পা দিও না। চুপ করো ফটকে, চুপ করো, আর বলতে হবে না, আমি বুঝে গেছি ভালোবাসা কি জিনিস, ভালোবাসা কাকে বলে। যতই হাজার ঝড় তুফান আসুক না কেন, আর কখনো কোনোদিনও তোমার এই মনে আমি আঘাত দেবো না, আঘাত দেবো না গো ঝুমা। আমি তোমাকে সারা জীবন এইভাবে বুকে জড়িয়ে রেখে দেবো ঝুমা। আর কেঁদো না ফটকে, আর কেঁদো না, আমার ভালোবাসার কসম, এই মন প্রাণ সমস্ত সুপে দিলাম তোমাকে আজ থেকে, আর কখনো কোনোদিন আমি কারো হব না, কারো হব না, শুধুই তোমার, শুধুই তোমার। ও আমার প্রাণের ঝুমা, আমার হৃদয়ের রাজকন্যা।